এই গাড়ল খামারটি কত বছর আগে শুরু হয়েছে? 3 বছর আগে। 3 বছর আগে। 3 বছর আগে। আচ্ছা, প্রথমে কয়টা দিয়ে শুরু করেছিলেন এই খামার? প্রথমে 2টো কিনে আসলাম, তারপর আবার 5টা, তারপর 10টা, এইভাবে নিয়ে আসতে এই পর্যন্ত। 3 বছরের ভিতরে তো অনেক গাড়ল লালন পালন করে বাচ্চা উৎপাদন হয়েছে এবং বেচা কিনাও করেছেন। প্রচুর বাচ্চা বেঁচেছি। আমি তো বাচ্চা বেঁচে এরা মাছটা সাইজ হলে বেশি করে বেঁচে দিই। বেঁচে দেন? আচ্ছা আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এখন আপনার খামারে মোট কতটি গাড়ল আছে সব মিলিয়ে? বাচ্চা আমার সাথে মনে হয় 35-36টা হবে হয়তো। 35-36 পিস। এই 35-36 পিস গাড়ল লালন পালন করে মাসিক কেমন আয় হচ্ছে সেরকম হিসাব? এরকম কোনো হিসাব করিনি। বাৎসরিক হিসাব আছে? আমি কোনো হিসাব এভাবে করা হয় না। দেখা আছে বেচা হয়, সংসার খরচ করা হয়। আবার দেখা আছে আমার তো শুধু ইট টাকা আলাদা তা না, চাষের টাকা আছে, ইট টাকা আছে, সব মিলিয়ে এক জায়গায় একসাথে চলাচল। আচ্ছা ভাইজান, এই 3 বছরে গাড়ল লালন পালন করে আপনি কি করেছেন? কি করবো, অনেক কিছুই করেছি। আগে আমার দেখা আছে এখন কাজ কাম ধরে কিছুই করা হয় না। আগে দেখা আছে বিভিন্ন ধরনের কাজ মাছ করে খেতাম, এখন আর কাজ কাম করা হয় না। এখন এইতেই আল্লাহর মধ্যে সংসার অনেক রকম চলা আসছে। মানে সংসার কি সব খরচ এর উপরে? সব এর উপরে। আমি আজ থেকে যখন গাড়ি চালাতাম তখনও দেখা আছে আমার পেছনে সবসময় 2-4 লোক থাকতোই। তখন যেটা বলে সেটা শোনে। তাদের দোকানে চা বিস্কুট খাওয়ানো, সব খাওয়ানো, সেখানে যাই বলে সেখানে যায়, এখনও সে তাই। আচ্ছা, সেই সব লোক এই গাড়ির পেছনে খরচ করা হয়। এখন যদি ফোন দিয়ে এখানে 2জন আয় দিনে তো এখনই চলে আস। এই গাড়লগুলোর ভেতরে মানে খাসি গাড়ল রাখেন না? না, আমি খাসি করি না। খাসি করেন না? খাসি করলে দেখা যায় অনেক সময় ওই পাটা বলিতে আছে মেড়াও নেয়। হ্যাঁ, ওই সময় দেখা যাচ্ছে মেড়ার আছে 5 কেজি গোশ হলেও 7-8 হাজারে বিক্রি হয়। আর খাসি হলে দেখা যাচ্ছে 5 কেজি গোশের তা 5 কেজি 5 হাজারে বিক্রি হবে। ওই জন্য আমি কোনো খাসি করি না একটাও। আচ্ছা, তাহলে নতুন করে যদি আমার কোনো বন্ধু শুরু করতে চাই সেক্ষেত্রে গাড়ল লালন পালন করতে পারবে কিনা? অবশ্যই পারবে, এতে অনেক লাভ, মানে আমি মনে করি লাভ আছে। আচ্ছা, এই প্রাথমিকভাবে কোন কোয়ালিটি গাড়ল দিয়ে শুরু করাটা ভালো? এখন যার বুঝ তার কাছে। আমার কেউ পুষে অরিজিনাল, বছরে একবার বাঁচতে হবে। আর আমি ওই কুরাসগুলো পুষছি, আর পাটা যদি ভালো হয় ওই পেছনে কিন্তু ওই মানে হাই ক্রাস বাঁচতে হয়ে আছে। এই তো হাই ক্রাস বাঁচতে, তাহলে আমি সেই একই দামে বেচতে পারছি কুরাসটাই। অথচ ইতি হচ্ছে 3টে 2টো আর ওতে হবে 1টা। এই যে অরিজিনাল মানে হাই ক্রাসগুলো 1টা করে বাঁচতে আছে, ভুল হয়ে 2টো হয়ে গেছে। ওই কালো ধারিটা 3টে বাঁচতে হইলো, ওই রকম 2টো 1টা ধারি আছে। আচ্ছা, আর এইগুলোই দেখা আছে বাঁচতে হয়, পাটাটা হতে হবে ভালো হলে, পাটা হলে বাঁচতে ভালো হয়। তাহলে আপনি বলতে চাচ্ছেন কি কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার করা সবচেয়ে লাভ? কুরাস নিলেও ভালো হবে আর হাই ক্রাস নিলেও ভালো হয় অরিজিনাল ছাড়া। তাহলে আপনার মতো একটা অরিজিনাল পাঠা নিতে হবে, আর এই ক্রস অথবা হাই ক্রস মা গাড়ল নিতে হবে। নিলে খামারটি সুন্দর, আমার কাছে লাভ বেশি পাওয়া যাবে। লাভ বেশি পাওয়া যাবে। এতে যে 2টো করে বাচ্চা আছে, আমি মিনিমাম 5 টাকা হলে 10,000। 10,000। আর অরিজিনাল গাড়লের ওই বাচ্চা? একটা বাচ্চা যত হোক 10,000 নয় 9,000 হবে। আচ্ছা, 3টি হলে তো আরও লাভ। হ্যাঁ, এটা 3টারে ভালো। আর ও তো একটা হবে, একটাই যদি মরে যায় তাহলে শেষ 1 বছর মায়ের। আর এতে বছরের মাথায় 2বার পাচ্ছি, 2টো করে হলে 4টে বাচ্চা আসছে। বছরে 2বার করে 4টা বাচ্চা, 4টে বাচ্চা, 4টা 5বার করে বেচলো 20,000 টাকা। আর ওতে বছরে আসছে গিয়ে একবার আসছে, একবার বেচলে যতই বেশি না কেন 12,000 টাকা হাইয়েস্ট হইলো। আচ্ছা, তাহলে ক্রসে লাভ বেশি? ক্রসে আমি লাভ বেশি পাচ্ছি। আচ্ছা, তাহলে আজকেই তো আপনার একটা হাই ক্রস গাড়লের বাচ্চা হলো? আজকে একটা হইলো। ওই যে একটা হইলো, ওই পাশে যারা দেখলাম। আচ্ছা, আর এই যে কালকে এইটা হইলো, কালকে এই বাচ্চা হইলো কুরাসের বাচ্চা। এটা গতকালকে হয়েছে। এটা এর বাচ্চা? এর বাচ্চা খাসির বাচ্চা। খাসির বাচ্চা, ছেলে বাচ্চা। এটা গতকালকে হয়েছে। গতকালকে এই টাইমে হয়েছে। আচ্ছা ভাইজান, আপনারা কতদিন পর পর গোসল করাচ্ছেন? 1 সপ্তাহ 15 দিন, মানে যখন যেরকম গায়ে কাদামাটি হয়। হ্যাঁ, 1 মাস। মানে দেখা যায় যে পানি হয়ে গেল, আজ তো মাঠেই গা ধুয়ে গেল। হ্যাঁ, তাহলে বাড়িতে আমার গা ধোয়ানোর কোনো যুক্তি আসে না। আচ্ছা, গা ধুয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আবার আমি যেদিন ধোয়াবো সেদিন আবার দেখা সেদিন 1 মাস হয়ে যাচ্ছে। না হলে যদি 1 সপ্তাহ খরা হয়ে যায় তো 1 সপ্তাহ পর দিয়ে দিই। আচ্ছা, আর লোম কাটেন কতদিন পর পর? লোম বছরে 2বারই কাটি। 2বার 3বার, ঠিক নেই। লোম দেখা যাচ্ছে আমি কাশি দিয়ে কাটি। এইটা দেখা যাচ্ছে একটু বড় হয়ে গেছে, মেরা তোর কাটতে হবে। দেখেন এখন সব কাটা। ওই পারেন কাটতে? ওই দেখেন ওইগুলো প্রথম একটু একটা ভেড়া দেখা যাচ্ছে 3 দিন মিলেও কাটেছি। আচ্ছা, কাটতে এখন অবশ্যই এখন আর কিছু মনে হয় না। ওই যে লোম কাটা শুরু করেছে, ওইগুলো ফের কেটে দিয়েছে।
তো ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো একদিন। ঠিক আছে, আবার আসলে অবশ্যই মনে করে আসবেন এই খামারে। জি ঠিক আছে, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আজকে আমরা জুয়েল ভাইয়ের সাথে জানলাম তিনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছে, কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার বেশি লাভ করা যায়, তিনি গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি করতে চায়। আর এটা হলো মেন পাঠা। এটা পাটা, কারণ কারোর ভিড়তে দেয় না পারলে। আচ্ছা, এই পাঠা যদি আমার কোনো দর্শক বন্ধু মানে এই রকম এই কোয়ালিটি পাঠা যদি কিনতে চাই, কেমন খরচ হবে? ওই 35,000 36,000 এরকম পড়বে। 35,000 টাকা। এর বয়স কেমন? বয়সটা 2.5 বছর 3 বছর এরকম। 2.5 বছর 3 বছর। ওজন কেমন হতে পারে? ওজন আছে গিয়ে আমি মাংস থাকছে 30 কেজি 32 কেজি মাংস। আচ্ছা, কারণ আমি ভেড়া বেশ করে জবাই করিস তো। হ্যাঁ হ্যাঁ। আজকে সকালবেলা একটা জবাই করে করলাম। তাই? কাল পরশু দিন একটা করিলাম। সমান বয়স। তাহলে এই পাঠাটি বিক্রি করতে চাচ্ছেন, তাই তো? আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক বন্ধুরা, যদি আপনাদের ছেড়ে দেন ভাই, যদি এই পাঠাটি আপনাদের আরও পছন্দ হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা জুয়েল ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব এবং ডিসক্রিপশন বক্সে দেব। আপনারা খামারের সাথে যোগাযোগ করে এই পাঠাটি ক্রয় করতে পারবেন। পাঠাটি অনেক হেলদি, অনেক সুন্দর। একটু রানিং অবস্থায় দেখবেন। এটা কি জাতের ভাই? এটা কুরাস বলি। ক্রস। এটা কয়টা করে বাচ্চা দেয়? এই কুরাসগুলো 2-3টাও দেয়। তাই? 2-3টা করে দেয়। বডি তো অনেক ভালো। বডি ভালো বলে এই 3টে করে দেয় কুরাস যেহেতু। আর যদি হাই কুরাস হয় তাহলে 2টোই। আর ওই যে হাই ক্রস, ওরা একটাই বাচ্চা দিয়েছে। একটা দিয়েছে। আচ্ছা আচ্ছা, আসুন দর্শক বন্ধু। আচ্ছা ভাইজান, এই কোয়ালিটির গাড়ল যদি আমার বন্ধুরা কিনতে চায়, বিক্রি করবেন? আচ্ছা, তাহলে কেমন দামে আপনি বিক্রি করতে চাচ্ছেন? এইগুলো 12,000 টাকা করে বেচে দিই। 12,000 টাকা। আর যদি কেউ দাম করে নিতে চায় তার কাছ থেকে আরও দাম বলে 12 হলে বেচে দিই। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন। এগুলো বয়স কেমন হলো? এগুলো বয়স বেশি না, 2 বছর বয়স। কি বলে মানে 4টে দাঁত মানে হয়েছে। আচ্ছা। ফুট গাব বাচ্চা হয়তো পালান সাইড দিয়েছে। অনেকগুলো দেখছি প্রেগনেন্ট। ওই যে দৌড়া ওইটা প্রেগনেন্ট, এইটা বাচ্চা হবে, ওইটার হবে, ওই দইটা আসলে ওইটার হবে। বাচ্চা 2.5 মাস 3 মাস হলে তখন বেচাকেনা করে। যদি আপনার খামার থেকে কেউ গাড়ল কিনতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? আমার মোবাইল নাম্বারে ফোন করলে পাবে। আর যদি কেউ দেখতে চায়? আমার আছে এই নাম্বারে ইমো খোলা আছে, ভিডিও কলে দেখানো যাবে। আচ্ছা, এই খামারি হাই ক্রস এবং ক্রস দিয়ে খামারটি করার পরামর্শ দিলেন এবং সাথে একটু অরিজিনাল পাঠা দিয়ে খামারটি পরিচালনা করতে হবে। তো এই খামারে সুন্দর একটি পাঠা আছে, সেই পাঠাটি খামারি বিক্রি করতে চাই। যদি আপনারা কেউ নিতে চান, খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াতে চাই না দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।